هذا ده الرواية. نحمده ونسلم على رسوله الكريم. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. تبارك بسم الله الرحمن الرحيم. محمد رسول الله، آمنت بالله، صدق الله العظيم وصدق رسوله النبي الأمين المتين الكريم. ونحن على ذلك من الشاهدين والشاكرين. الحمد لله رب العالمين. إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا ومولانا محمد العظيم الجود والكرم وآله وبارك وسلم. الصلاة والسلام عليك يا رسول الله صلى الله تعالى عليه وسلم. بلغ البلاد زمانه كشف البلاد زمانه حسنة جميع خطابه صلوا عليه وآله. گفتگو سے پہلے، آغاز تقریب سے پہلے، میں اپنے جانب سے یہ التماس کروں گا، یہ گزارش کروں گا کہ ایک دل ہو کر بارگاہ رسالت یعنی آقا نامدار مدینے کی تاجدار سرکار ابد قرار حبیب کردگار نائب پروردگار شفیع روز شمار دونوں عالم میں ہمارے سردار لمبے لمبے ہاتھوں سے بھیگ دینے والے، گردوں کو اٹھانے والے، روٹوں کو ہٹانے والے، دوبتوں کو ترانے والے، سب میں کونین کی بجار عرض عظیم کی آنکھوں کے تارے یعنی حضور رحمت المیر عالمین کے جارے جارے اور نور نیان سب امت کی جانب لو لگا کر اس بھیگ دینے والے پاپا و آقا کے بارگاہ سلام میں ایک مرتبہ جھوم جھوم کے آواز بلند اپنے بڑے انداز میں درود و سلام کا بجانا پیش کرنے پر اللہم رحمت سیدنا اعلی حضرت عجیب العبادت مجدد دین ملت شیخ الاسلام المسلمین حضرت امام احمد رضا خان فاضل بغدادی علی رحمت و رضوان نبی مصطفیٰ صلی اللہ تعالی علیہ وسلم سرور دل کے بھوکے محبت پیش ہوتے عقیدت پیش ہوتے اعلی حضرت مجدد دین و ملت شیخ الاسلام اور المسلمین ان کنچن جو وہی رب ہے جس نے تجھ کو ہم تن کرم بنایا ہمیں بھیک مانگنے کو تیرا آستہ بتایا تجھے حمد ہے خدایا تجھے حمد ہے خدایا اعلی حضرت عظیم البرکت پھر فرماتے ہیں کہ ارے اے خدا کے بندے کوئی میرے دل کو بھول دو میرے پاس تھا ابھی تو ابھی کیا ہوا خدایا نہ کوئی گیا نہ آیا نہ کوئی گیا نہ آیا پھر فاصلے پر بھی اعلی حضرت بولتے رہتے ہیں نبی مصطفی صلی اللہ تعالی علیہ وسلم کے حدیث کا ڈیفینیشن اف نبی پاک نبی فرنگا کی نبی کے کی کوئی پاٹھیے تھے اے بھاؤ ہم نبی کیا لے دیں نبی مصطفی صلی اللہ تعالی علیہ وسلم کے چاروں سین پر ڈیفینیشن کی ہونے کو ہمیں طرح کو مار دیے تھے قاضی نبی الاسلام نبی مصطفی خانے لیے تھے نبی اور پڑوس ہونے نبی مر سنان خوری نبی نام جپے دے جان سن تو دے جہاں دے جانے آبار قاضی نبی مستم لکھلین اے نام سور دھریا پاکی جائے گرم دھریا اے نام سور دھریا پاکی جائے گرم دھریا
ওই নামে আপন হয়ে ফুল ফুটের প্রকার বড়, ওই নামে মধু রাখা, ওই নামে জাদু রাখা, ওই নামে মজনু হলো মৌনা আমার কাজে হলো। এ কাজী নজরুল ইসলাম বললেন, ডক্টর ইকবালও বললেন যে মোহাম্মদ কি মহব্বত দিন হক কি শর্ত বাল হে, আগর ইস মেহের কমি তো সব কুছ না হোক পর হে। তো নবী নবী ও সফর সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের সামনে কাজী নজরুল ইসলাম বললেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ, ডক্টর ইকবাল বললেন আলহামদুলিল্লাহ সুম্মা আলহামদুলিল্লাহ। আরো আরো অনেক ইসলামিক লেখক ও কবিগণ নবী মুস্তফার শান বর্ণনা করেছেন, নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা সাল্লামের ইজ্জত বর্ণনা করেছেন, ওনার আদর সম্বন্ধে বর্ণনা করেছেন, এরপর তারা ওনাকে কি স্থান দিয়েছেন তা বর্ণনা করেছেন। কিন্তু অনেকে অনেক কিছু লিখেছেন, কেউ পাহাড় নিয়ে লিখল, কেউ পর্বত নিয়ে লিখল, কেউ নদী নিয়ে লিখল, কেউ নালা নিয়ে লিখল, কেউ জমিন নিয়ে লিখল, কেউ আসমান নিয়ে লিখল, কেউ চাঁদ নিয়ে লিখল, কেউ তারা নিয়ে লিখল, আর আলা হজরত লিখল তো হাদিস কোরআনের পারা নিয়ে লিখল, আলা হজরত লিখল তো হাদিস কোরআনের পারা নিয়ে লিখল। আমার হুজুর তফসীর সাদা খানসার বলছেন যে তেরো শায়রি তো খারাপ নি করতা হে, তেরো শায়রি তো হর ইনসান করে, কিন্তু আলা হজরত তো তেরো শায়রি আপনি করলেন তো হাদিস কোরআনের আয়াতকে বাদ দিয়ে নয়, কোরআনের আয়াতকে নিয়েছেন, উনি শায়রি লিখেছেন কোরআনের আয়াতকে নিয়েছেন, উনি ছন্দ লিখেছেন। আলা হজরত কোরআনের ভাষাকে ছন্দের আকারে পেশ করছেন যে আল্লাহ পাক পবিত্র কোরআন মজিদে নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে কি বলেছেন, নবী মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা সাল্লামকে কেমন মান দিয়েছেন, কেমন ইজ্জত দিয়েছেন, নবীকে কেমন করে জানতে হবে ওদেরকে, নবীকে কোন নজরে দেখতে হবে। আলা হযরত বলতে আছেন হাদিস কোরআনের রসুলে কি নবী কে শুনে নাও যে আল্লাহ কি সরতা বা কদম সরল হয়ে, আল্লাহ কি সরতা বা কদম সরল হয়ে, ইনসান নহি ইনসান ওই ইনসান হয়ে। আরে কোরআন তো ঈমান বতাতা হে ইনহে আর ঈমান কে কহতা হে কি মেরি জান হে। আল্লাহ কি সারাটা বা কদম সরল হয়ে, ইনসান নহি ইনসান ওই ইনসান হে, নিশ্চয় নিশ্চয় নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম ইনসান হে, এক জীবনে নিশ্চয় নিশ্চয় পরবর্তীকার নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে ইনসান বানিয়ে যে ঘর ঘরে পাঠিয়েছেন, কেন পাঠিয়েছেন আমাদের মতো পুরাগার ইনসানদের ইসলামের জন্য, সঠিক পথ বাঁচানোর জন্য, সঠিকভাবে চালানোর জন্য, নিশ্চয় নিশ্চয় নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা সাল্লাম মানুষ হয়ে পৃথিবীতে এসেছিলেন, ইনসান হয়ে এসেছিলেন পৃথিবীতে। তো আলা হযরত বললেন যে ইনসান নহি ইনসান ওই ইনসান হে, আমি আপনি যেমন ইনসান আমারও হাত আছে, নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামেরও হাত আছে, আপনাদের চোখ আছে, আমাদের চোখ আছে, নবী মক্কার চোখ আছে, আমাদের পা আছে, নবী মক্কার পা আছে, আমাদের জবান আছে, নবী মক্কার জবান আছে, আমাদের কান আছে, নবী মক্কার কান আছে, আমাদের হৃদয় আছে, নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের হৃদয় আছে, আমাদের বুক আছে, নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের বুক আছে, আমাদের কান আছে, নবী মুস্তফা কান আছে বলে আপনি নবীকে আপনার মতো মানুষ বলিয়েন না, আপনার জবান আছে, নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের জবান আছে বলে নবীকে আপনার মতো ইনসান বলিয়েন না, আপনার দুই চরণ আছে, নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দুটো পা আছে বলে নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম নিজের মতো ইনসান হবে না, আপনার দিন আছে, নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের দিন আছে বলে আপনি নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে নিজের মতো মানুষ ভাবিয়ে না, আপনার চোখ আছে, নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের চোখ আছে বলে আপনি নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে আপনার মতো ইনসান বলেন না। এই দিক দিয়ে, পায়ের দিক দিয়ে, হাতের দিক দিয়ে, চোখের দিক দিয়ে, আল্লাহ আল্লাহ দিলের দিক দিয়ে, দেমাগের দিক দিয়ে নয়, হৃদয়ের দিক দিয়ে, চলা বলা, রেখা বসা, খাওয়া দাওয়ার দিক দিয়ে পরবর্তীকার নিশ্চয় নিশ্চয় নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে এই সময় মতো বানিয়েছেন, এই সময় করে বানিয়েছেন।
আছেন, কিন্তু আপনারও হাত আছে, নবীরও হাত আছে। আরে আপনার হাতের ইশারাতে গাছের পাতা ধরানো নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের আঙ্গুলের ইশারাতে চাঁদ বিখণ্ডিত হয়ে যায়। আপনি তো ফরসে চলেন নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লাম আল্লাহর ডাকে আরশে চলেন। আরে আপনার দিল তো, আপনার দিল আছে, আপনার দিল তো ফাঁকা আছে নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের দিনের মধ্যে পরপর দিনার এই জাহানের অদূর দিগন্ত পবিত্র কোরআন উতরে দিয়েছেন। আরে আপনার জওয়ান তো জওয়ান আছে, আপনার জওয়ান দিয়ে তো কথা বলে, আপনার জওয়ান দিয়ে তো ইনসান কথা শুনে নবী মুস্তফা সাল্লাল্লাহু আলাইহি ওয়া সাল্লামের জওয়ান দিয়ে আল্লাহ তাআলা পবিত্র কোরআনের এলান করিয়েছেন। আরে তুমি মুসলমান, আরে আশিক দিওয়ানা মুসলমান, নবীকে নবীর মতো এরকম বলো না। নবী চলছে জমিনে তো নবীকে নবীর মতো মানুষ বলো না। নবী তো আরশে চলেছে, নবী তো আল্লাহর সামনে দিদার করেছে, নবীর জবান দিয়ে আল্লাহ তাআলা পবিত্র এলান এলান করেছে। আরে নবীর নসলকে দেখছো, নবীর শুধুমাত্র নসলকে দেখছো, তো নবীর আসল দিয়ে দেখো। আলা হযরত এই জন্য বলছেন যে ইনসান নহি ইনসান বল ইনসান হে, ইনসান নহি ইনসান বল ইনসান হে, ইনসান বল ইনসান নাম সামান্য জিনিস কত বড় বড় জল সাথে হাত দিয়ে চালা জানেন তো বলে বলবে তো আমি খালি যাচ্ছি ঠিক করছি জ্ঞান জ্ঞান করছি শুনবো, ওকে আপনাদেরকে শোনাবো শোনাবো
এত সুন্দর আপনারা শুনলেন, কিন্তু কোন দুঃখের মানুষ শুনলেন কথা? আমরা কাহিনী শুনে না, আমরা অনুষ্ঠানিকের গল্প শুনে না। আল্লাহ তাআলা তো বড় অভিজ্ঞতা, যখন মেয়েদের সম্মুখে আসে তখন চাষের কথা, বাসের কথা, হাড়ির কথা, বাড়ির কথা, গাড়ির কথা শোনায় না। শোনায় তো হাদিস ও কোরআনের কথা শোনায়, মহব্বতের কথা শোনায়, ঈশ্বরের কথা শোনায়। আলা হজরত বলছেন, আলা হজরতকে জিজ্ঞাসা করেছিল, হুজুর এ মক্কা বলো না মদিনা বলো, তোমার একজন ছেলে তোমরা একটা মেয়েকে ধরুন ভালোবাসে, সবচেয়ে সুন্দর, তাতেও খারাপ হোক তাতেও কালো হোক, ওর ছেলেটা ওই মেয়েটার কাছে সবচেয়ে সুন্দর, প্রেমে প্রেমী মিষ্টি, পিতলকে সোনা মনে হয়, ঠিক? কিন্তু দুজনের কাছে দুজন কিন্তু একেবারে লাইন লাইন করেছিল। মজনুকে বলছে যে রে তুই আসল পাগল, এ লাইনের জন্য পাগল, হায় হায় লাইনের জন্য পাগল। তো মজনুকে বলছে, মজনু বলছে ও প্রশ্ন করলে বাবাদেরকে কি লাইলাকে যদি দেখতে হয় তো মজনুর চোখ বানাও, তাহলে বুঝতে পারবে বাচ্চারা কাদন দেখে টিভিতে দেখবেন, কাদন দেখে আমরা আপনারা সবাই খবর নিয়ে পাগল, কেউ খেলা নিয়ে পাগল, ও বাচ্চারা কাদন নিয়ে পাগল, কাদন সরিয়ে দেন ও পিছনে মারামারি শুরু করে দেবে। তো কাদনে কি আছে আমরা আলোচনা করি, কাদনে কি এমন আছে আমরা বুঝতে পারি না। কাদন যদি বুঝতে হবে বাচ্চাদের চোখ বানান, কাদন যদি বুঝতে হয় তো বাচ্চাদের চোখ পালন, তবেই আপনি বুঝতে পারবেন এই ক্লাইমেট আছেন, এই আবহাওয়াতে আছেন, তবেই আপনি বুঝতে পারবেন আল্লাহ আল্লাহ আলা হজরত ছিলেন নবী মুস্তফার দিওয়ানা, আলা হজরত ছিলেন নবী মুস্তফার পাগল, তোমার একজন আশিক দিওয়ানা তিনি আলা হজরতের আশিক ছিলেন, উনি বলছেন যা আলা হজরত ও আমার প্রিয় মুর্শিদ, আপনি একটু বলুন তো হত্যা করো না মদিনা বলো, তো বলছে বাবা তুমি আশিককে জিজ্ঞাসা করছো, যার আশিক তুমি যদি আমার প্রাণ জিনিসকে বাদ দিয়ে ওই জায়গায় জিজ্ঞাসা করতে, যে দাদা বাবার বাবা খুব উৎকৃষ্ট, উনার খাজা বাবার উৎকৃষ্ট, আমি বলে দিতে পারতাম, কিন্তু এখানে যে আমি একদিকে ঢুকে আছি একদিকে ভালো বসে আছি, আল্লাহ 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 হাজার সাহি বসে আছেন, ছবিটাকে কেড়ে বাদ দিয়ে দিয়েছে,
মোহাম্মদ হর দম জবান মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার প্রাণ প্রিয় জীবনী বক্তা ইব্রাহিম সাহেব উনি বললেন সব উল্টা চলছে না জি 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 কি বলছে সব উল্টা চলছে না আর উল্টাতে যদি সিধা থাকে ইব্রাহিম ভাই কেমন হয় যদি উল্টাতে সিধা থাকে তো কেমন হয় কোন লেখক লিখছেন যে উল্টি হি চাল চলতি হে দিবানগান ইশক আরে বলেন না সুবহানাল্লাহ উল্টি হি চাল যার আশিক প্রেমিক দিবানা এদের চাল চলন উল্টা মনে হয় তাই বলছে যে উল্টি হি চাল চলতি হে দিবানগান ইশক আঁখো কো বঙ্কর লেতি হে দিদার কে লিয়ে চোখ খোলা মানুষ দেখে না কিন্তু আশিক প্রেমিক দিবানা যারা বলছে উল্টি হি চাল চলতি হে দিবানগান ইশক আঁখো কো বঙ্কর লেতি হে দিদার কে লিয়ে বলছে যখন মুলাকাত করতে যায় যখন দর্শন লাভ করতে যায় তখন কিছু চোখ বন্ধ করে যারা আশিক তারা দিদার করে আপনার দাতা বাবার খবর শুনেননি যে সবাই লাগাচ্ছে জ্বরের দিকে ধান আর দাতা বাবা উল্টো দিকে লাগাচ্ছে আগাল থেকে নিচু করছে কে দাতা বাবা ও যে আশিক তো সবারই আল্লাহ আল্লাহ সবাই কাদা করে ধান লাগাচ্ছে তো মাটিতে লাগাচ্ছে তো মনে হচ্ছে না যে উল্টি হি চাল চলতি হে দিবান গানে ইশক আঁখো কো বন কর লেতি হে দিদার কে লিয়ে আল্লাহ আল্লাহ এই রকম একজন বিখ্যাত আশিক ছিলেন এই রকম একজন রে বাইরা এই রকম বিখ্যাত একজন দিবানা ছিলেন এই রকম প্রেমিক ছিলেন আল্লাহ আল্লাহ বাবা মা করে ছিলেন গরিব ছিলেন আল্লাহ দিনের রুজি রুটি কামাইয়ের জন্য পেট চালানোর জন্য মেলাতে রুটি বিক্রি করছেন কি করছেন কিন্তু আশিকের রসুল দিবানায়ের রসুল তো রুটি বিক্রি করছেন হাজারো দোকানদার হাজারো খরিদ্দার হাজারো দাম হাজারো মঠ সমস্ত কিছু যখন এক জায়গায় হয় তখন মেলাকে মহামিলন বলা হয় না তো সবাই ঘুরছে টাটকা জিনিস খাবো মিষ্টি খাবো তো টাটকা রুটি খাবো তো টাটকা জিলাপি নিবো তো টাটকা রসগোল্লা নিবো তো টাটকা এটা নিবো তো টাটকা আর ওটা নিবো তো ঢাকা মোগলাই খাবো তো টাটকা তাহলে এখানে সবাই যখন টাটকার দিকে ঝুঁকে গেল টাটকার দাম বেড়ে গেল আর বাসির দাম কমে গেল কিন্তু এক আশিক ছিল এক প্রেমিক ছিল এক দিওয়ানা ছিল ও রুটি বিক্রি করছে রুটি বিক্রি করছে খরিদ্দার গেছে ও ভাই রুটি কত করে দাম দু জায়গায় রুটি রাখা আছে খুব মন দিয়ে শুনবেন রুটি দুই জায়গায় রাখা আছে দোকানদারকে আশিকে রসুলকে নবীর গোলামকে নবীর দিবানাকে জিজ্ঞাসা করছে ভাই ও রুটির দাম কত বলেছে ভাই দুই রকম রুটি আমার কাছে আছে টু টাইপ অফ ব্রেড আমার দোকানে পাবে এক গরম রুটি এক ঠান্ডা রুটি কথা বলবেন না এক গরম রুটি এক গরম রুটি এক ঠান্ডা রুটি তো বলছে দাম কেমন তো বলছে গরম রুটির চেয়ে বলছে কি ঠান্ডা রুটি তিন টাকা গরম রুটি দু টাকা উল্টা কথা নয় উল্টা কথা নয় বলছে গরম রুটি তিন টাকা ইব্রাহিম ভাই গরম রুটি দু টাকা আর ঠান্ডা রুটি তিন টাকা বিক্রি চলছে তো বলছে ভাই ওটা মেলাতে যত জায়গায় গেলাম তখন খেলাম ঠান্ডার দাম কম নিচ্ছে না কেউ গরমের দাম বেশি জিলাপির দাম বেশি গরম যেটা সিঙ্গারার দাম বেশি গরম যেটা রসগোল্লার দাম বেশি টাটকা যেটা তোমার কি রাজ আছে তোমার যে উল্টো মনে হচ্ছে তোমাকে যে সবচেয়ে আলাদা মনে হচ্ছে বলে হা হা এর এক রাজ আছে হা হা এর এক গুপ্ত রহস্য আছে হা হা এর মধ্যে কিছু রাজ আছে এর মধ্যে কিছু খৈসিয়াত আছে রুটি ঠান্ডা রুটিটা আগে হয়েছে তাতে এক মিনিট আগে হোক দু মিনিট আগে হোক পাঁচ মিনিট আগে হোক দশ মিনিট আগে হোক পঞ্চাশ মিনিট আগে হোক হয়েছে কিন্তু ঠান্ডাটাই আগে ঠান্ডাটা আগে হয়েছে হায় হায় এর জন্য আগে হয়েছে বলেন তো ঠান্ডা তো যেটা আগে হয়েছে আকাশ যেমন তো বলছে কি যে যে রুটি আগে বলো ও ঠান্ডা হয় আর যে আগে বলো ও রুটি আকাশ কা জমানা সে করিব হয় সুবহানাল্লাহ বলেন ও জমানা আকাশ কা জমানা সে করিব হয় আর যে গরম রুটি হয় ও থোড়া সা দূর হয় মানে আশিক রসুল হুঁ যে মেরে সামনে আকাশ কে করিব হয় উসকা দাম জ্যাদা হয় ইসিলিয়ে যে আকার করিব আছে যে আকার নৈকট্য লাভ করেছে যে আকার কাছাকাছি হয়েছে অর্থাৎ নবী মুস্তফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের যুগ থেকে গরম রুটি
অপেক্ষা ঠান্ডা রুটিটা একটু কাছাকাছি, ঠান্ডাটা একটু কাছাকাছি, তো যে যত নবী মুস্তফার কাছাকাছি তার দাম আমার কাছে তত বেশি। তো ঠান্ডা রুটি আগে হয়েছে, গরম পুরো হয়েছে, ঠান্ডা রুটি আকাশ ছেড়ে কানেকশনে অনেকটা এগিয়ে আছে, এই জন্য আমার দোকানে গরম রুটি অপেক্ষা ঠান্ডা রুটির দাম বেশি আছে। লেখা শিখছেন যে উল্টি হি দাম চলতি হে দিবান জানে ইষ্ট আঁখোঁ কো বন্ধ কর লেতি হে দিলার কে লিয়ে। ভাই এ আশিকের কথা, দিবানার কথা। লাইলা মজনু ফিল্ম আপনারা নিশ্চয় দেখেছেন, এক ভাই দুবরাজপুর বাড়ি আমাদের ঘটনা শোনালো যে মজনু লাইলা করতে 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 আগে বাড়ছে, এক নামাজি নামাজ পড়ছে, খুব মন দিয়ে শুনবেন, এক নামাজি নামাজ পড়ছে মরুভূমিতে, আর ও লাইলা লিখছে আর চুমা খাচ্ছে, লাইলা লিখছে আর চুমা খাচ্ছে, লাইলা লিখছে আর মোহব্বত করছে, লাইলা লাইলা বলে পাগল। লাইলাকে একজন আল্লাহর বন্দি বলে, এক আল্লাহর বন্দি মজনুকে, এক আল্লাহর বান্দা, আপনারা আল্লাহর বান্দা, মায়েরা আন্দা আল্লাহর বন্দি, আমরা আল্লাহর বান্দা, তো এক আল্লাহর বান্দা এক আল্লাহর বান্দির জন্য পাগল। লাইলা লাইলা করছে, নামাজি নামাজ পড়ছে আল্লাহর জন্য নামাজ, আল্লাহু আকবার, নামাজি নামাজ পড়ছে, ওই মজনু বেরিয়ে গেল, ও সামনে দিয়ে বেরিয়ে গেল, যে সামনে দিয়ে বেরিয়ে গেল নামাজির মনে হয়েছে আমার সামনে দিয়ে কেউ গেল, আমার সামনে দিয়ে গেল আর পাশে গিয়ে বসে গেছে, বসে যাওয়ার পর লাইলা লাইলা করছে, লাইলা লাইলা করছে, আশিকের কথা বলছি, এর যখন নামাজ শেষ হলো মরুভূমির বুকে, যখন এর নামাজ শেষ হলো যত করিও কাজ, যত ফরজ
কিন্তু নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম বলেননি যে মদিনা যাওয়ার ফরজ, ঝুলিয়ে রেখে দিয়েছেন একটা কথা, হাদিস শরীফে এসেছে যে হজ করলো, যে কাবার তওয়াফ করলো, সমস্ত আহকাম ও আরাকান কমপ্লিট মক্কাতে করলো, আর সব কিছু কমপ্লিট মক্কায় করলো। নবী বলছেন নূরানি জমানে নবুয়তের জমানে মক্কায় সব কিছু করলো, আমার দরবার দিনার করলো না, সেজন্য আমার উপর অত্যাচার করে যে নবীর উপর অত্যাচার করে ও আর ইসলামের মধ্যে থাকবে, এরা বলে যে নবীরা যাওয়ার ভোজ নয়, কিন্তু হুজুর আমার বলে দিয়েছেন যে যে হজ করল আর আমার তো এবার দিনার করবে না, সেজন্য আমার উপর অত্যাচার হয়ে গেল, দিনার হয়ে গেল। আশিক প্রেমিক দিবানা যারা তারা যাবে নবী মুস্তাফা দরবারে, আর যাওয়ার সঙ্গে সঙ্গে নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের উপমাকে হাজার কবরীতে রাখা আছে। একটা কথা হাদিসে এসছে নবী মুস্তাফার ওয়াদা, হুজুর বলতে আছেন কি বলতে আছেন, একটা ওয়াদা আছে, এক ওয়াদা আছে, এক ওয়াদা আছে। এ ভাই আমি একটা ছোট্ট প্রশ্ন রাখি, যারা মদ খায় গাঁজা খায় তাস খেলে তাদেরকে পীর বলে মানি আমরা? তাদেরকে পীর বলে মানি না। পীর সেই জন তাকে আল্লাহ নবী বলে মানি যে জাহেরিতে কোনো ধরনের গুনাহ করবে না, বাতিনিতে কে কি করছে দেখে লাভ নাই, জাহেরিতে গুনাহ করবে না, জাহেরিতে কোনো গুনাহ করবে না, আর সুন্নতে পালন করবে, হাদিস ও কোরআনের উপর চলবে। আল্লাহ আল্লাহ রাজা ভাগ করে মারা কেন না, পীর মারে না, আল্লাহ পীর কাকে মারি যে সত্যবাদী যাকে ভেবেছে, আল্লাহ আল্লাহ হাজরতে ওই সাহেবের সত্যবাদী ছিলেন বলে ওনাকে পীর মেরেছে, রাজা বাবার সত্যবাদী ছিলেন বলে ওনাকে পীর মেরেছে, তারপর সত্যবাদী ছিলেন বলে ওনাকে পীর মেরেছে, তোমার মত আছে সর্বে, ওখানে
السلام عليكم ورحمة الله وبركاته. إبراهيم ভাই শুরু করুন।